ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি প্যান্ডেমিক সিচুয়েশনে সবাই সুস্থ আছেন। আমি সজীব আছি আপনাদের সাথে ফ্রম ইয়ার অ্যাপ্লায়েন্স পার্টনার। আজ আমি আপনাদের সাথে কথা বলবো স্যামসাং আফটার সেল সার্ভিস অ্যান্ড ইনস্টলেশন নিয়ে। চলুন শুরু করা যাক। সাধারণত মার্কেটে গিয়ে আমরা প্রোডাক্টের গুণাগুণ বিবেচনা করি, ঠিক তেমনিভাবে আমাদের বিবেচনা করতে হবে কোম্পানিটি আমাদের আফটার সেল সার্ভিসটা কিভাবে প্রোভাইড করে। স্যামসাং সর্বদা অসাধারণ আফটার সেল সার্ভিস প্রোভাইড করে তাদের কাস্টমারদের জন্য। চলুন দেখে নিই কি কি থাকছে তাদের কাস্টমার সার্ভিসে। প্রথমত আলোচনা করবো স্যামসাং এর টেলিভিশন নিয়ে। স্যামসাং টেলিভিশন পারচেসের পরে আপনারা পেয়ে যাবেন 2 বছরের প্যানেল ওয়ারেন্টি অ্যান্ড 5 বছর ফ্রি সার্ভিস অ্যান্ড লাইফ টাইম হোম সার্ভিস অল ওভার বাংলাদেশ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্যামসাং সার্ভিসটি নিতে পারবেন। জাস্ট ঘরে বসে একটা কল করবেন, আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে আপনাদের বাসায় সার্ভিস সাপোর্ট প্রোভাইড করবে। ধরে নিন আপনি এখন ঢাকাতে আছেন, এনিহাও আপনি শিফট হয়ে খুলনাতে আসছেন। এখন আপনার মনে কোশ্চেন থাকতে পারে যে আমি খুলনাতেও কি হোম সার্ভিস পাবো? অবশ্যই স্যামসাং অল ওভার বাংলাদেশ আপনাকে প্রোভাইড করে হোম সার্ভিস। তো সেক্ষেত্রে আপনি যেখানেই থাকেন না কেন বাংলাদেশে, আমাদের স্যামসাং টোল ফ্রি নাম্বারে জাস্ট একটা কল করে দিবেন, দেখবেন স্যামসাং এর দক্ষ ইঞ্জিনিয়াররা আপনার বাসায় গিয়ে সার্ভিস সাপোর্ট দিবে। আর এটা কিন্তু শুধুমাত্র আপনার যে ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে তা কিন্তু না, ওয়ারেন্টি পিরিয়ড বাদেও আপনি অবশ্যই হোম সার্ভিস পাবেন। তার জন্য আপনাকে পেইড সার্ভিস নিতে হবে। স্যামসাং প্রোভাইড করতেছে তাদের টেলিভিশন প্যানেলটিতে 2 বছর ওয়ারেন্টি। আপনি চাইলে এই 2 বছর ওয়ারেন্টিটা এক্সটেন্ডেড করে আরো 2 বছর পর্যন্ত বাড়াতে পারবেন। তার জন্য অবশ্যই এক্সট্রা কিছু চার্জ প্রয়োজন হবে। এবার কথা বলা যাক স্যামসাং এর টেলিভিশন ইনস্টলেশন নিয়ে। টেলিভিশন ইনস্টলেশনের ক্ষেত্রে স্যামসাং এর 32 ইঞ্চি থেকে শুরু করে এর উপরে যে মডেলগুলো আছে, আপনি যে কোনো একটা মডেল পারচেজ করলে পাবেন ফ্রি ইনস্টলেশন। আমাদের টেলিভিশন ইনস্টলেশন এক্সপার্ট আপনার বাসায় গিয়ে টিভিটা ইনস্টলেশন করে দিয়ে আসবে। এটার জন্য এক্সট্রা কোনো চার্জ তাকে প্রোভাইড করতে হবে না। আর টিভি ইনস্টলেশনের জন্য যে ওয়াল মাউন্টটা প্রয়োজন, এটা কোম্পানি থেকে আপনাকে প্রোভাইড করা হবে। আর ইনস্টলেশনটা হবে কিন্তু আপনার সুবিধা মতো সময় অনুযায়ী। আপনার যখন সুবিধা হবে ঠিক তখনই স্যামসাং এর ইঞ্জিনিয়াররা শিডিউল সেট করবেন, দেন আপনার বাসায় এসে ইনস্টলেশনটা কমপ্লিট করে দিবে। আসুন এবার আমরা কথা বলি স্যামসাং এর রেফ্রিজারেটরের আফটার সেল সার্ভিস নিয়ে। স্যামসাং রেফ্রিজারেটরের আফটার সেল সার্ভিসে পাবেন 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, 2 বছর ফ্রি সার্ভিস এন্ড 1 বছর স্পেয়ার পার্টস। আর পুরোটাই পাবেন হোম সার্ভিস এন্ড লাইফ টাইম হোম সার্ভিস। আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন, স্যামসাং কেয়ারে কল করে কমপ্লেনটা করবেন, স্যামসাং এর ইঞ্জিনিয়াররা আপনার বাসায় গিয়ে সার্ভিস প্রোভাইড করবে। আর এছাড়াও থাকছে ফ্রি হোম ডেলিভারির সুবিধা। তো এবার আসুন জেনে নিই স্যামসাং এর এয়ার কন্ডিশনারের আফটার সেল সার্ভিস নিয়ে। স্যামসাং এয়ার কন্ডিশনারের আফটার সেল সার্ভিসে আপনি পাচ্ছেন 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, 1 বছর ফ্রি সার্ভিস এবং 1 বছর স্পেয়ার পার্টস। এবারেও পাচ্ছেন ফ্রি ইনস্টলেশন। এছাড়াও থাকছে ফ্রি হোম ডেলিভারির সুবিধা। আসুন এবার কথা বলা যাক স্যামসাং এর ওয়াশিং মেশিনের আফটার সেল সার্ভিস নিয়ে। স্যামসাং তার ওয়াশিং মেশিনের মোটরের উপরে 10 বছরের ওয়ারেন্টি প্রোভাইড করে, 2 বছর ফ্রি সার্ভিস এবং 1 বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। বরাবরের মতোই ওয়াশিং মেশিনেও পেয়ে যাবেন লাইফ টাইম হোম সার্ভিস অল ওভার বাংলাদেশ। আপনি জাস্ট আপনার ঘরে বসে স্যামসাং হেল্পলাইন নাম্বারে কল করে আপনার কমপ্লেনটা জানাবেন, দেখবেন নির্দিষ্ট সময়ের ভিতরে স্যামসাং ইঞ্জিনিয়ার আপনার বাসায় এসে সার্ভিস প্রোভাইড করবে। এছাড়াও থাকছে ফ্রি হোম ডেলিভারির সুবিধা। স্যামসাং তাদের ওভেনে প্রোভাইড করে 2 বছরের ফ্রি সার্ভিস এন্ড 1 বছরের স্পেয়ার পার্টস। এবারে স্পেশাল কম্পোনেন্টের উপরে ওয়ারেন্টি পাবেন 10 বছর। 10 বছরের ভিতরে যদি স্পেশাল কম্পোনেন্টের উপরে ডিফেক্ট আসে, সেক্ষেত্রে স্যামসাং ইঞ্জিনিয়ার আপনার বাসায় গিয়ে সার্ভিস প্রোভাইড করবে। আর ওভেনের ক্ষেত্রে অ্যাজ ইউজুয়াল হোম সার্ভিস পাবেন লাইফ টাইম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের স্যামসাং হেল্পলাইন নম্বরে কল করে আপনি আপনার কমপ্লেনটা প্রোভাইড করবেন, স্যামসাং নির্দিষ্ট সময়ের ভিতরে তাদের ইঞ্জিনিয়ার অ্যাপয়েন্ট করে দিবে। এবার কথা বলা যাক স্যামসাং এর হেল্পলাইন নাম্বার নিয়ে, যেখানে আপনি কথা বলবেন আপনার কমপ্লেনটা সম্পর্কে। স্যামসাং এর হেল্পলাইন নাম্বারটা হলো 08000300300। এটা টোল ফ্রি নাম্বার। আপনাদের প্রোডাক্ট রিলেটেড কোনো কমপ্লেন থাকলে এই নাম্বারে জানাবেন, স্যামসাং নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের ইঞ্জিনিয়ারদের আপনাদের বাসায় অ্যাপয়েন্ট করে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল স্যামসাং এর আফটার সেল সার্ভিস এন্ড ইনস্টলেশন। আজ এই পর্যন্তই। আমি আবার হাজির হব আপনাদের মাঝে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি আপনাদের প্রোডাক্ট রিলেটেড কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ। আর এই প্যান্ডেমিক সিচুয়েশনে কেউ অযথা বাসার বাইরে বের হবেন না। যদি একান্ত বাইরে বের হওয়ারই হয় তাহলে অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে বাইরে বের হবেন।